আমি এলাম, আমি দেখতে এলাম কি করছে এটা। কাদের মাথা দেখা যাচ্ছে পুকুরের মধ্যে। কি মুশকিল, এদিকেও কতটা বৃষ্টি আরো মানে চলে গেছে অনেকজন না। এটা কি গালাগালি দিচ্ছে রে দোকানে গিয়ে, কি নোংরা করে ভাষা বলছে। বেকার ছাতা মাথায় দিয়ে ওটা কে খেলছে? ওই কয়েকজন সব মুড়ি দিয়ে বসে আছে। আমার মা ইরাম জল পড়ছে।